নমস্কার বন্ধুরা, স্টোরি কুইজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে আসলাম আজকের গল্প নিয়ে। আজকের গল্প এক আদিবাসী গ্রামে। গল্পের নাম জংলি ফুল। ঝাড়খণ্ডের গভীর জঙ্গলের মাঝে লুকিয়েছিল একটা ছোট্ট আদিবাসী গ্রাম, নাম চাঁদছড়া। চারিদিকে সবুজ পাহাড়, মাছ দিয়ে বয়ে গেছে ছোট নদী, আর পাখিদের কিচিরমিচিরে ভরে থাকতো সকাল। এই গ্রামেরই এক মেয়ে দেবিনা। দেবিনা ছিল অন্যদের থেকে একটু আলাদা। তার উজ্জ্বল বড় দুটি চোখ, সেই চোখে ছিল স্বপ্ন, আর কণ্ঠে ছিল গান, আর মনে ছিল একটা অদ্ভুত শান্তি। গায়ের রং শ্যামলা হলেও তার হাসি ছিল এমন উজ্জ্বল যেন সূর্যের আলো হাত। প্রতিদিন ভোর হতেই মা ডাক দিত, দেবিনা, ওঠ মা, সূর্য উঠে গেছে যে। দেবিনা চোখ মুছে উঠে পড়ত, মাথায় কলস নিয়ে নদীতে জল আনতে যেত। আর সেই সময় সে গান গাইত। ওই আকাশে চাঁদ ডাকে, জঙ্গলের মন জেগাতে। গ্রামের মানুষ কাজ থামিয়ে তার গান শুনত। কেউ বলতো এই মেয়ের গলায় জাদু আছে। একদিন গ্রামে এলো শহরের ছেলে অভিমন্যু। ক্যামেরা কাঁধে, চোখে কৌতূহল। সে একজন ফটোগ্রাফার, আদিবাসী জীবন নিয়ে কাজ করতে এসেছে। প্রথম দিনই সে দেবিনাকে দেখলো নদীর পাড়ে। দেবিনা জলে পা ডুবিয়ে গান গাইছিল। সূর্যের আলো তার চুলে পড়ে যেন সোনালি হয়ে উঠেছিল। অভিমন্যু ক্যামেরা তুলল, কিন্তু ছবি তোলার সময় থেমে গেল। এটা কি শুধু একটা ছবি? এটা একটা অনুভূতি, মনে মনে সে ভাবল। পরের দিন অভিমন্যু সাহস করে দেবিনার কাছে গেল। তুমি খুব সুন্দর গান গাও, সে বলল। দেবিনা একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল আর বলল, এটা আমাদের গ্রামের গান, আমি কি শিখতে পারি? অভিমন্যু হেসে বলল। দেবিনা অবাক, তুমি শহরের ছেলে, এসব শিখবে? হ্যাঁ, কারণ এটা শুধু গান নয়, এটা তোমার হৃদয়ের ভাষা। সেই দিন থেকেই শুরু হলো তাদের কথা বলা। দিন কেটে যেতে লাগলো। অভিমন্যু গ্রামের মানুষের ছবি তুলত, তাদের গল্প শুনত, কিন্তু তার মন পড়ে থাকতো দেবিনার কাছেই। দেবিনা তাকে শিখিয়েছিল কিভাবে গাছ চিনতে হয়, কিভাবে বলের শব্দ শুনতে হয়, আর কিভাবে ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নিতে হয়। একদিন বৃষ্টির মধ্যে তারা দুজনেই আটকে পড়েছিল জঙ্গলে। বজ্রপাত, ঝড়। দেবিনা ভয় পেয়ে অভিমন্যুর হাত ধরল। অভিমন্যু বলল, ভয় পেও না, আমি আছি। সেই মুহূর্তেই তাদের চোখে চোখ পড়ল, আর কিছু একটা বদলে গেল। সেদিন ছিল পূর্ণিমা রাত। মহুয়া গাছের নিচে আগুন জ্বলছে, চারিদিকে নাচ গান। অভিমন্যু দেবিনাকে ডেকে একটু দূরে এলো আর বলল, দেবিনা, আমি তোমাকে ভালোবাসি। দেবিনার বউ কেঁপে উঠল। তুমি কি আমার সঙ্গে শহরে যাবে? অভিমন্যু জিজ্ঞেস করল। দেবিনা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে বলল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই জঙ্গলই আমার সবকিছু, আমি এইখান থেকে যেতে পারবো না। অভিমন্যু দ্বিধায় পড়ে গেল।
একদিকে শহরের জীবন, পরিবার, আর অন্যদিকে দেবিনা আর এই প্রকৃতি। কিছুদিন পর তার বাড়ি থেকে মায়ের ফোন এলো। অভি, তুমি অনেকদিন বাইরে আছো, এবার ফিরে এসো। চাপ বাড়তে লাগলো। অবশেষে একদিন অভিমন্যুকে চলে যেতে হলো। যাওয়ার দিন দেবিনা কিছুই বলল না, শুধু একটা মালা বানিয়ে অভিমন্যুর হাতে দিল। আমাকে ভুলে যেও না, সে বলল। অভিমন্যুর চোখে জল নিয়ে বলল, আমি ফিরে আসবো, কথা দিলাম। গাড়ি চলে গেল, ধুলো উড়ল, আর দেবিনা দাঁড়িয়ে রইল। সেই দিন থেকে তার গান বদলে গেল। সময় কেটে যায়, মাস কেটে গেল। অভিমন্যু শহরে ফিরে গেলেও শান্তি পেল না। বড় বড় বিল্ডিং, আলো, সবকিছু তাকে শূন্য লাগতো। সে বুঝতে পারল, আমি শুধু দেবিনাকে নয়, তার পৃথিবীটাকেও ভালোবেসে ফেলেছি। একদিন সে সিদ্ধান্ত নিল, সব ছেড়ে আবার চাঁদ ঝরে যাবে। গ্রামে ঢুকতেই সে শুনল একটা গান, সেই পরিচিত কণ্ঠ। দেবিনা নদীর ধারে বসে গান গাইছে। অভিমন্যু ধীরে ধীরে এগিয়ে এলো। দেবিনা ঘুরে তাকাল। প্রথমে বিশ্বাসই করতে পারল না। তুমি ফিরে এসেছো? অভিমন্যু বলল, হ্যাঁ, কারণ আমি বুঝেছি ভালোবাসা মানে কাউকে নিজের মতো বানানো নয়, তার মতো হয়ে যাওয়া। দেবিনার চোখে জল গড়িয়ে পড়ল। সে দৌড়ে এসে অভিমন্যুকে জড়িয়ে ধরল। গ্রামের মানুষও খুশি হল। তারপর শুরু হলো নতুন জীবন। ছোট্ট একটা ঘর, চারিদিকে জঙ্গল, আর ভালোবাসায় ভরা একটা পৃথিবী। অভিমন্যু ছবি তুলত, আর দেবিনা গান গাইত, আর তাদের গল্প হয়ে উঠল এক অনন্য ভালোবাসার গল্প। সত্যিকারের ভালোবাসা কখনোই জোর করে না, বদলাতেও চায় না। এটা শুধু বুঝতে শেখায় আর একসাথে বাঁচতে শেখায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব